আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বলবো একটা চায়না প্রযুক্তির হ্যান্ডলাইট নিয়ে। তো এই হ্যান্ডলাইটটা আমাদের প্রত্যেকের ঘরে ঘরে রয়েছে। তো হ্যান্ডলাইট যখন রয়েছে আর চায়না প্রযুক্তি যখন যখন ইলেকট্রিক জগৎ এবং ইলেকট্রিক জিনিস যদি থাকে আমাদের প্রবলেম তার সঙ্গে সঙ্গে থাকবেই, এটা বাধ্যতামূলক। তো এই হ্যান্ডলাইটটা জুড়ে যত সমস্যা রয়েছে আমি সকল সমস্যা নিয়ে আজকে খুঁটিনাটি আলোচনা করব। তো পুরো ভিডিওটা আপনারা না টেনে আমাদের সাথেই থাকবেন এবং বিস্তারিত আলোচনা হবে, আলোচনাটা শোনার চেষ্টা করবেন। প্রথমে হ্যান্ডলাইটের সুইচ থেকে আমরা চেক করে নেব হ্যান্ডলাইটের সুইচটি সমস্যা দেখা যাচ্ছে, হ্যান্ডলাইটটি জ্বলতেছে না। প্রত্যেকটা ইলেকট্রিক ডিভাইস যখন আমরা খুলব তখন আমরা পার্ট টু পার্ট চেক করব। তো চেক করার কিছু কৌশল রয়েছে, আমরা কোন সাইড থেকে চেক করতে শুরু করব এবং কোন সাইডে গিয়ে শেষ করব, এটা যদি আমরা না জানতে পারি তাহলে আমরা এগুলো সার্ভিসিং করতে পারবো না। হয়তো দেখা গেল আমরা ভালো জিনিসটাকেই বাতিল করে দিয়ে খারাপ জিনিসটাকেই রেখে দিব, এরকম প্রবলেমটা আসতে পারে। তো প্রথমে আমরা ব্যাটারি থেকে চেক করব। এটা একদম সস্তা নর্মাল একটা ব্যাটারি আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যাটারিটা ওজন একেবারে হালকা, সম্ভবত এটা পরবর্তী সময়ে কেনা। তো এখান থেকে আমরা শুরু করব হ্যান্ডলাইট চেক। তো যারা আমার চ্যানেলে নতুন দয়া করে সাবস্ক্রাইব করবেন। তো আসি এখন ব্যাটারি চেকের পর্ব থেকে শুরু করব আমরা। তো আপনারা যে যার মতো করে ব্যাটারিটা চেক করে নেবেন, আপনারা অবশ্যই ব্যাটারি চেক করতে পারেন। আর যদি না পারেন তাহলে আমি ব্যাটারি চেক দেখিয়ে দিতেছি আপনাদেরকে। আমি সবচেয়ে সহজ কৌশলে আমি আপনাদেরকে ব্যাটারিটা চেক করে দেখাইতেছি। আমি ছোট্ট একটা টুনি বাল্ব দ্বারা আপনাদের এই ব্যাটারিটা চেক করে দিব। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা 3.7 ভোল্টের টুনি বাল্ব। তো এই বাল্বটা দ্বারা আমি ব্যাটারিটা টেস্ট করে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি আবারও ভালোভাবে আমি আপনাদেরকে দেখানোর জন্য, দেখেন ব্যাটারিটা প্রচণ্ড আলো, ব্যাটারিটা ভালো রয়েছে। তো আপনারা বাইরে থেকে ব্যাটারিটা কিনলে একটু ভালো মানের ব্যাটারি দেখে বাইরে থেকে কিনে নেবেন। এই ব্যাটারিটা আমার খুব ভালো বলে মনে হচ্ছে না, তো তারপরে আমার সামনে যখন এসেছে আমি এটাকে সার্ভিস করার চেষ্টা করব। তো ব্যাটারি থেকে শুরু করলাম। এখন আমরা টেস্ট করব এর সুইচ। শুরুতেই আমরা এর সুইচটা সম্পর্কে একটু ডিবিট দেখতে পেয়েছি, সুইচের হালকা কিছু প্রবলেম আমি দেখতে পেয়েছি, কিন্তু এখন আমি আবার দেখতে পাচ্ছি সুইচটা কিন্তু ভালো। এখানে সুইচটা কাজ করতেছি। তো আমরা লাইটটা চেক করব। আমি মোবাইল ফোন পাওয়ার সাপ্লাই দিয়ে এটা টেস্ট করতেছি। আপনারা যে কোনো ব্যাটারি কিংবা যে কোনো 3.7 ভোল্টের ডিভাইস থেকে এটা চেক করে নিতে পারেন। তো এটা ঠিক রয়েছে। এখন স্টেপ নাম্বার 2। তো বন্ধুরা, দ্বিতীয় স্টেপে আমরা যেহেতু লাইটটা ভালো রয়েছে এবং সুইচটাও ভালো রয়েছে, সেক্ষেত্রে আমাদের সুইচের আশপাশে কোনো টেকনিক্যালি প্রবলেম রয়েছে। তো এই টেকনিক্যাল প্রবলেমটা সলভ করার জন্য আমরা চেষ্টা করব। দেখা যাক এখানে কি প্রবলেম। তো এখানে আপনাদের সুবিধার্থে আমি একটা বিষয় বলে রাখি। লাইট সুইচের সবচেয়ে বেশি প্রবলেমটা হয় লাইটের সুইচের রবার অথবা রবারের দ্বিতীয় পর্যায়ে, বা রবার এবং সুইচের মাঝখানে যে আপনাদের যে প্লাস্টিকটা রয়েছে, প্লাস্টিক একটা কভার রয়েছে, এই কভারটাতে প্রবলেম হতে পারে। তো আমি এক্ষেত্রে নতুন একটা রবার নিয়ে নিলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন, ভিডিওটাকে একটু ফাস্ট করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। তো এই রবারটা আপনারা পরিবর্তন করে নেবেন এবং এই রবার পাল্টানোর কিছু কৌশল রয়েছে। সেটা হচ্ছে রবার আপনার সুইচের মাথা যদি একটু উঁচু হয়ে থাকে তাহলে রবারটা
রবারটার ভিতরে দেখবেন একটা জিব্বার মতো রয়েছে, তো এই জিব্বার সারা রবার্ট লাগিয়ে নেবেন। আর যদি সুইচের মাথাটা নিচা হয়ে থাকে তাহলে জিব্বা সহ যে রবারটা রয়েছে এই রবারটা লাগিয়ে নেবেন। দেখেন আমি জিব্বা সহ একটা রবার্ট লাগিয়ে নিয়েছি। তো এটাতে আমার কাজ আমি আশা করতেছি হয়ে যাবে। তো আমি একটু সিগন্যাল প্রবাহ করে এটা চেক করব, কিন্তু তার আগে তারগুলো আমি খুলে নিয়েছি, তারগুলো আমি লাগিয়ে নেব। আপনারা লাগানোর সময় লক্ষ্য রাখবেন কোন তার কোথায় ছিল, অবশ্যই লক্ষ্য রাখবেন, না হলে হয়তোবা একটা কাজ আপনাদের দুইবার করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন নতুন সুইচের রবার লাগানোর সাথে সাথে কিন্তু লাইটটা জ্বলে গিয়েছে, আমাদের কোনো কিছুই পরিবর্তন করতে হয়নি, জাস্ট একটা রবার। তো এই রবার দিয়ে আমার কাজ হয়ে গেল। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। এই রবারটা